এটি দেশের সর্ববৃহৎ সেতু, যা ৬ কিলোমিটার দূরত্বে অবস্থিত দুটি ক্ষয়িষ্ণু তীরকে যুক্ত করেছে, যে নদীর স্রোতের তীব্রতা কেবল অ্যামাজনের সাথেই তুলনীয়। যদিও বাস্তবায়নের চ্যালেঞ্জ ছিল অনতিক্রম্য, দেশের কোটি মানুষের অদম্য ইচ্ছার প্রতিফলন ঘটাতে বোনা হল আকাশ ছোঁয়া এক স্বপ্ন, তৈরি হল দূরদর্শী এক রূপকল্প, নেয়া হল সময়োচিত কিছু সাহসী পদক্ষেপ। কি ছিল সেই সুদূর প্রসারী সিদ্ধান্ত, যা দিয়ে তৈরি হল স্বপ্নের পদ্মা সেতু? সম্ভাব্যতা সমীক্ষার পর সরকার সেতু ডিজাইন প্রণয়নকারী প্রতিষ্ঠান হিসেবে মুনশেল এইকম জেভিকে নিয়োগ দেয়। সেতু ডিজাইনের ক্ষেত্রে পদ্মা নদীর ৩টি বৈশিষ্ট্য তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে: সদা পরিবর্তিত পদ্মার মূল স্রোতধারা, প্রচুর পলিবাহিত পদ্মার তলদেশের তীব্র স্রোত এবং ভাঙনপ্রবণ পদ্মার তীর। একটি দীর্ঘমেয়াদী জলবায়ু পরিবর্তনের প্রভাব বিবেচনায় নিয়ে ১০০ বছরের স্থায়িত্বের জন্য পদ্মা সেতুকে ডিজাইন করা হয়েছে। সে কারণে এ সেতুতে ব্যবহৃত হয়েছে বিশ্বের যাবৎকালের সর্বদীর্ঘ পাইল। সম্পাদিত হয়েছে তীর সংরক্ষণের জন্য নদী শাসন সংক্রান্ত সর্বোচ্চ মূল্যমানের একক চুক্তি এবং ভূমিকম্প ক্ষতি রোধে ব্যবহৃত হয়েছে বিশ্বের সর্ববৃহৎ ফ্রিকশন পেন্ডুলাম বিয়ারিং। সালে সেতু নির্মাণের সব আয়োজন যখন শেষ, তখনই আসে অপ্রত্যাশিত এক আঘাত। ঠিকাদার নিয়োগ প্রক্রিয়ায় মিথ্যা দুর্নীতির অভিযোগ তোলে প্রথমে বিশ্ব ব্যাংক এবং পরে অন্যান্য উন্নয়ন সহযোগী প্রকল্পটিতে অর্থায়ন স্থগিত করে। তবে কোনো কিছুই আর তখন স্বপ্নের সেতু নির্মাণে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সম্মান জানিয়ে বাংলাদেশ সরকার উন্নয়ন সহযোগী সংস্থার সহায়তা ছাড়াই নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের সাহসী ঠিকাদারি প্রতিষ্ঠান আব্দুল মোনেম লিমিটেড HCMJVর স্বয়ংক্রিয় কংক্রিট মিক্সিং ইউনিট ও অ্যাসফল্ট প্ল্যান্ট ব্যবহার করে নির্মিত হয়েছে মাওয়া প্রান্তে ১.৬৭ কিলোমিটার এবং জাজিরা প্রান্তে ১০.৫৭৫ কিলোমিটার দীর্ঘ ৪ লেনের সংযোগ সড়ক। এটি মুন্সিগঞ্জ, মাদারীপুর এবং শরীয়তপুর জেলার উপর দিয়ে জাতীয় সড়ক নেটওয়ার্ক N8-এ যুক্ত হয়েছে। পাশাপাশি এ প্রকল্পে রয়েছে দৃষ্টিনন্দন ৩টি সার্ভিস এরিয়া। সংযোগ সড়ক নির্মাণ কাজের সাথেই শুরু হয় সেতুর ভূতাত্ত্বিক অনুসন্ধান কার্যক্রম। এর পাশাপাশি চলে পাইল তৈরির প্রস্তুতি। পাইল তৈরির জন্য চীন থেকে সমুদ্রপথে আনা স্টিল প্লেটগুলোকে রি-রোলিং মেশিনের সাহায্যে ৩ মিটার ব্যাসে মুড়িয়ে টিউব আকৃতি দেয়া হয়। ওয়েল্ডিং এর সাহায্যে এ সকল টিউব খণ্ডগুলোকে যুক্ত করে প্রয়োজনীয় দৈর্ঘ্যের টিউব পাইল প্রস্তুত করা হয়।
নির্দিষ্ট সংখ্যক টিউব পাইল প্রস্তুত হলে তা পাইল স্থাপনের নির্ধারিত স্থানে নিয়ে গাইডিং ফ্রেমের মধ্যে বসিয়ে শক্তিশালী হ্যামার দিয়ে ড্রাইভ করা হয়। কিন্তু পাইল ড্রাইভের প্রক্রিয়াটি পদ্মা সেতুর ক্ষেত্রে সহজসাধ্য ছিল না, কারণ ভূতাত্ত্বিক অনুসন্ধানে প্রাপ্ত তথ্য ডিজাইনকালে বিবেচিত তথ্যের চাইতে কিছু ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে ভিন্নতর পাওয়া যায়। বিস্তারিত বিশ্লেষণ শেষে তদারকি পরামর্শকগণ নদীর অভ্যন্তরস্থ 40টি পিলারের মধ্যে 22টি পিলারের পাইল পুনঃডিজাইনের পরামর্শ প্রদান করেন। স্কাওয়ারিং বিবেচনায় পদ্মা সেতুতে 122 মিটার গভীরতায় 3 মিটার ব্যাসের যে পাইল প্রথিত হয়েছে, পৃথিবীতে এত গভীরে আর কোনো পাইল নির্মিত হয়নি। ট্যাম ডাক্ট প্রযুক্তিও পৃথিবীতে এবারই প্রথম, যা পদ্মা সেতুতে ব্যবহৃত হলো। পাইল ড্রাইভিং শেষ হলে পাইলের অভ্যন্তরের মাটি ও বালু সরিয়ে গিয়ে প্রস্তুত করা হয় সুপারস্ট্রাকচারের প্রতিটি স্প্যান। এরূপ warmly welcome to the erection site of the fourth span steel truss members of Padma Bridge. Now, I announce that erection ceremony starts. এভাবে পিলারের ওপর পিলার সংযোগ করে ক্রমান্বয়ে ও রেলওয়ে স্ল্যাব বসানোর কাজ। নিচের ডেকে রেলওয়ে, 5টি লেয়ারে তৈরি হয়েছে সেতুর 22 মিটার প্রস্থ 4 লেনের সড়ক। মূল সেতুকে সংযোগ সড়কের সাথে যুক্ত করতে মাওয়া প্রান্তের স্থলভাগে 39টি পিলারের ওপর 1478 মিটার এবং জাজিরা প্রান্তের স্থলভাগে 42টি পিলারের ওপর 1670 মিটার দৈর্ঘ্যের 2টি রোড ভায়াডাক্ট নির্মিত হয়েছে। মাওয়া এবং জাজিরা প্রান্তে মূল সেতুতে রেল চলাচলের জন্য নির্মিত হয়েছে 14টি পিলারের ওপর 532 মিটার দীর্ঘ 2টি রেল ভায়াডাক্ট। পাশাপাশি 7টি পিলারের মাধ্যমে নদীর অভ্যন্তরে আলাদাভাবে তৈরি করা হয়েছে 400 কিলোভোল্ট বিদ্যুৎ সঞ্চালন লাইন। ইংল্যান্ড থেকে আনা একটি অত্যাধুনিক রিভার সার্ভে বোটের মাধ্যমে ব্যাথোমেট্রিক সার্ভে সম্পন্ন করে ডাম্পিং প্রিসিশন নিশ্চিত করা হয়। আর নদী তীরে সিসি ব্লক দিয়ে নির্মিত হয় সুদৃশ্য সুরক্ষা বাঁধ। এভাবেই নদীর তীর ঘেঁষে মাওয়ায় 3.135 কিলোমিটার এবং জাজিরায় 13.08 কিলোমিটার বাঁধ নির্মিত হয়েছে। এ সেতুর জন্য মোট 2693.21 হেক্টর জমি অধিগ্রহণ করা হয়। সম্ভাব্যতা সমীক্ষা অনুযায়ী সেতুর স্থান অনুমোদিত হলে নদীর উভয় পাড়ের মুন্সিগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলায় এ কার্যক্রম চলে।
ভূমি অধিগ্রহণের ফলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পুনর্বাসন পরিকল্পনা অনুসারে নদীর দুপাড়ে 7টি মডেল টাউন তৈরি করে দেয়া হয়, যেখানে 2992টি আবাসিক প্লটে 14,960 জন মানুষ বসবাস শুরু করেছে। এছাড়া ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে 100টি বাণিজ্যিক প্লট ও 120টি উন্মুক্ত বাণিজ্যিক স্থান বরাদ্দ করা হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য করা হয়েছে। প্রকল্প এলাকায় বন বিভাগের সামাজিক বনায়ন কর্মসূচির আওতায় 90-এর অধিক প্রজাতির প্রায় 1,70,000-এর অধিক ফলজ ও বনজ বৃক্ষ রোপণ করা হয়েছে। উইথ বুয়েট এবং কোরিয়া এক্সপ্রেসওয়ে কর্পোরেশন অ্যান্ড অ্যাসোসিয়েটস। ম্যানেজমেন্ট সুপারভিশন কনসালটেন্ট হিসেবে নিয়োজিত ছিল রেন্ডেল লিমিটেড ইউকে অ্যান্ড অ্যাসোসিয়েটস। এছাড়া সেফটি টিম ছিল বাংলাদেশ আর্মি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় নেতৃত্বে অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় বাংলাদেশের নিজস্ব অর্থায়নে নির্মিত পদ্মা সেতু এখন বাস্তব রূপ লাভ করেছে। ধীরে ধীরে এর সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছবে। অপেক্ষাকৃত অনুন্নত অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও শিল্প বিকাশে উল্লেখযোগ্য অবদান রাখবে এ সেতু। পরিবহন নেটওয়ার্ক, ব্লু ইকোনমি এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নে সূচিত হবে সুদূর প্রসারী পরিবর্তন। দেশের সামগ্রিক জিডিপিতে যুক্ত হবে আরও 1.23% প্রবৃদ্ধি। হ্রাস পাবে 0.84% হারে দারিদ্র্য। পদ্মা সেতুকে ঘিরেই আবর্তিত হবে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার বাস্তবায়ন।